গুড মর্নিং বন্ধুরা। দার্জিলিংয়ে পরের দিন সকালে আমরা আবারও বেরিয়ে পড়েছি। এখন ঘড়িতে 10:20 মতন বাজে। তো আমরা যে ভেতরের রাস্তাটা দিয়ে মেলের পথে যাচ্ছি সেদিকে বাদিকে একটা দরগা দেখতে পেলাম, বেশ সুন্দর আর বড়। আমরা আগে দার্জিলিংয়ের দরগাটা দেখিনি, আজকে দেখতে পেলাম, তাই তোমাদের সাথে শেয়ার করছি। আর ঠিক এর ওই পাশ যে পাহাড়টা দেখা যাচ্ছে, এখন তো মেঘে ঢাকা রয়েছে, সকালবেলাতে খুব সুন্দর কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছিল, এখন মেঘে ঢাকা বলে কিছুই দেখা যাচ্ছে না। তো চলো তাহলে আমাদের সাথে। আজকে এখন আমরা যাব দার্জিলিং মেল, দেন ওখান থেকে যাব আর একটা অন্য জায়গায়, সেটা হচ্ছে নাইটিঙ্গেল পার্ক। আমরা এখন নাইটিঙ্গেল পার্কের দিকে যাচ্ছি। রাস্তাটা খুব সুন্দর। এই রাস্তাটা টুয়ার্ডস ভানু ভবনের থেকে সোজা চলে আসতে হবে, বাঁ হাতের পথ ধরে এগোতে হবে। বেশ চারিদিকে গাছপালার মধ্যে দিয়ে রাস্তাটা, আর এদিকে বেশ কয়েকটা ভালো ভালো হোটেল রয়েছে, সেগুলো বেশ কস্টলি আর নামকরা হোটেল। তো মেন যে মেল তার থেকে বেশ খানিকটা দূরে, ওয়াকিং ডিস্টেন্স ওরা বললো 15 মিনিটস, কিন্তু আমাদের মনে হচ্ছে আর একটু বেশি হলেও হতে পারে। তো আমরা এখন সেদিকেই যাচ্ছি। রাস্তাটা খুব সুন্দর, নিরিবিলি, কিন্তু খুব সাবধানে চলতে হবে, কারণ প্রচুর গাড়ি এই রাস্তা দিয়ে আসা যাওয়া করছে। আমি যখন জীবনে প্রথমবার দার্জিলিং এসেছিলাম, সেই সময় প্রথমবার নাইটিঙ্গেল পার্ক গেছিলাম, তারপরে এতবার এসছি আর সেখানে যাওয়া হয়নি। তো এইবার ঠিক করলাম এইবারেও যাব নাইটিঙ্গেল পার্কে। জিজ্ঞেস করতে করতে সামনের দিকে যাচ্ছি। বেশ ভালো জায়গাটা, আর পার্কের ভেতরটা আশা করি খুব ভালো লাগবে। আমি জানি না, আমি গেছি অনেক দিন আগে, তখন বেশ সুন্দর ছিল, এখন নিশ্চয়ই একটু কিছু না কিছু চেঞ্জ হবে। তো চলো দেখতে থাকো, আমাদের সাথে চলতে থাকো পাহাড়ের রাস্তা দিয়ে। তো আমরা চলে এসেছি নাইটিঙ্গেল পার্কে। পার্কের ঢোকার মুখে রাস্তাটা এটা দিয়ে একটু ওপরে উঠে যেতে হবে। বাদিকে পাহাড় আর ডান দিকে পাহাড়ি জঙ্গল। হ্যাঁ, মেল থেকে মোটামুটি 20 মিনিট কিন্তু ওয়াকিং ডিস্টেন্স। দেখো, এইটা হচ্ছে এন্ট্রান্সের রাস্তাটা, এটাই এন্ট্রান্সটা। দেখো কতটা সুন্দর ভিউ। এটা হচ্ছে টিকিট কাউন্টার, 25 টাকা করে টিকিট পার হেড, আর ফটো তুলতে পারো, আলাদা কোনো চার্জ সেটার জন্য নেই। আর এদিকে দেখো, এই গাছগুলোতে মানি প্ল্যান্ট হয়েছে, কীরকম বড় বড় পাতা মানি প্ল্যান্টগুলোর। খুব সুন্দর একটা জঙ্গলের মধ্যে সুন্দর একটা পার্ক। চলো ভেতরে যাওয়া যাক। উঠে কষ্ট হয়ে গেলে এখানে একটুখানি বসে তারপরেও তোমরা যেতে পারো। দেখো, এই হচ্ছে পার্কের ভেতর। আমি যখন এর আগে এসেছিলাম তখন 20 টাকা টিকিট ছিল, এখন 25 টাকা করেছে। ভেতরে একটা ক্যাফেটেরিয়া, কফি অ্যান্ড টি তাই লেখা রয়েছে। আর সামনে এরকম ফুল গাছ দেওয়া রয়েছে। আমি যখন এসেছিলাম তখন আরো বিভিন্ন রকমের ফুল ছিল। বসার জায়গা সাফিসিয়েন্ট রয়েছে। এই গাছগুলো আমার খুব পছন্দ হয়েছে। সুন্দর সুন্দর একটা মিষ্টি স্মেল রয়েছে। এই বেগুনি কালারের ফুলগুলো দেখো, বেশি কাছে তো যেতে পারছি না আর জুমও করতে পারছি না। এই ফুলের নাম যদি কেউ জানো অবশ্যই কমেন্ট সেকশনে আমাদেরকে জানাবে। খুব সুন্দর এই ফুলগুলো, একদম ডিপ ভায়োলেট কালারের। এইবার এখানটা দেখো, মেঘগুলো ভেসে আসছে, দেখতে পাচ্ছ? এই জায়গাটা এমনই জায়গা, এমনই সুন্দর জায়গা, আর এটা বেশ খানিকটা ওপরে। তো এই জঙ্গলের মধ্যে আস্তে আস্তে মেঘগুলো ধোয়ার মতন ভেসে আসলে দারুণ দেখতে লাগে।
এই পার্কের সৌন্দর্য আমাকে বারবার মুগ্ধ করছে। এই যে পাহাড়ের গা বেয়ে পার্কটা নিচের দিকে নেমে গেছে, সুন্দর রাস্তা করা আছে, আস্তে আস্তে দেখে দেখে যেতে হবে। দেখো একটা রাস্তা এখান দিয়ে নিচের দিকে চলে গেছে ওইখানটাতে, ঠিক আছে, যেখানে আমি এর আগের বার গেছিলাম, কিন্তু এখন তো গিয়ে মানে দেখে আর যেতে ইচ্ছা করছে না, যা অবস্থা, ভয় লাগছে। এই যে, আর এই রাস্তাটা এখান থেকে নিচ দিয়ে দেখো আমি দেখাচ্ছি, এইভাবে ঘুরে ওইভাবে পাহাড়ের মধ্যে অনেকটা নেমে গেছে, কিন্তু আমার মনে হচ্ছে যাওয়াটা একটু রিস্কি হয়ে যাবে, তো আমরা যাচ্ছি না, এই অবধি তোমাদেরকে দেখিয়ে দিলাম, কারণ পাহাড়ের ঢাল বেয়ে পার্কটা অনেকটা নিচের দিকে নেমে গেছে। আর এইখানটায় আমি যে প্রথমবার এসেছিলাম ওই ওপরটায় উঠেছিলাম, এখানটায় এসেছিলাম, অনেকগুলো ছবিও আছে, কিন্তু এখন যা নোংরা অবস্থা হয়ে রয়েছে আমার ভয় লাগছে, আমি আর যাচ্ছি না, আমরা এখান থেকেই ফিরে যাচ্ছি। আমাদের পার্কটা ঘোরা হয়ে গেল, এবার আমরা পার্ক থেকে বেরিয়ে যাচ্ছি পেছনের দিকের গেটটা দিয়ে। ভালোই দেখলাম পার্কটা, কিন্তু আরেকটু ভালো মেনটেনেন্স করার দরকার, কারণ যেটা পাহাড়ের গা বেয়ে যে রাস্তাগুলো চলে গেছে সেটা একদম কোনো কিছু মেনটেনেন্স করা হয়নি, খুব বাজে অবস্থা, আমরা তো তাই যেতে পারলাম না। এমনি ওভারঅল পার্কের মেইন যে জায়গাটা, সেই জায়গাটা খুবই সুন্দর। এখন যা ফুল টুল দেখলাম, মনে হয় মার্চ এপ্রিল মাসে আরও বেশি ফুল টুল লাগানো হয় না। ওভারঅল ভালো, খারাপ বলতে ওই একটা মেনটেনেন্সের প্রবলেম ছাড়া আর এমনি মোটামুটি ঠিকই আছে, লোকজন আসছে দেখছে, ঠিকঠাক। তো তোমরা আসলে এইটা প্রত্যেকেই স্কিপ করে যাও, কারণ অনেকেই জানে না যে এখানে একটা এরকম সুন্দর পার্ক রয়েছে। তো তোমরা এসে এই পার্কটা অবশ্যই দেখে যেতে পারো। আর ঢোকার মুখে এখানে একটা বজরংবলীর মূর্তি রয়েছে, ওটা যাওয়ার সময় ভিডিওটা করা হয়নি, এখন ফেরার সময় সেটা আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এখানে এত ঘন জঙ্গল যে আলো অনেকটা কম পড়ে, আর সূর্যের আলো কম পড়ে বলে জায়গাতে মানে প্রচুর মস আর হচ্ছে প্রচুর ছোট ছোট উদ্ভিদ চারিদিকে রয়েছে। গাছের ডালে ডালে মসের একটা পুরো আস্তরণ পড়ে গেছে সবুজ রঙের। হতে পারে যে এটা বর্ষাকাল বলে একটুখানি বেশিই দেখতে পাচ্ছি, কিন্তু এখানে সূর্যের আলোটা কমই আসে, ওই জন্য প্রত্যেক কটা গাছেই মস খুব বেশি গাছের গায়ে। এই যে বজরংবলীর মূর্তিটা এখানে ঢোকার মুখে ডান দিকে পড়বে, এই যে দেখতে পাচ্ছ গাছের গায়ে যে মস ফার্ন সেগুলো সব গাছের গায়ে জমেছে। আর এইখান থেকে এই পুরো সিটির ভিউটা জাস্ট অসাধারণ। এখন মেঘ রয়েছে বলে অতটা পরিষ্কার বোঝা যাচ্ছে না, কিন্তু খুবই সুন্দর। নিচে রাস্তাগুলো বেয়ে গেছে পাহাড়ের গা দিয়ে, আর এইটা হচ্ছে পুরোটা দার্জিলিং সিটি। হ্যালো বন্ধুরা, কিছু কিছু ছোট ছোট ইনফরমেশান দিতে আমি এলাম। তো আমরা যখন দার্জিলিংয়ে এসেছিলাম এর আগের বারে, তো দার্জিলিংয়ে যেরকম আমি আগে তোমাদেরকে ইনফরমেশান দিয়েছিলাম যে দার্জিলিংয়ে যেরকম প্রচুর খাবারের দোকান বা শপিং করার জন্য প্রচুর দোকানপাট আছে, যেরকম মহাকাল মার্কেট একটা ছিল, এরকম ছোটোখাটো রাস্তার পাশে অনেক মার্কেট ছিল, যেখান থেকে আমরা সাধারণত শীতের জিনিস, তারপরে ছোট ছোট গিফট, এগুলো আমরা নিয়ে যেতাম। কিন্তু এবারে এসে দেখলাম যে এই সমস্ত দোকান তুলে দেওয়া হয়েছে, সব কিছু নেই, শুধুমাত্র মেল মার্কেটের বাদিকে, মানে মেলের বাদিকে যে নিচের দিকে রাস্তাটা চলে গেছিলো সেখানে বেশ কয়েকটা দোকান ছিল। তো সেই মেল মার্কেটের
কয়েকটা দোকান রয়েছে, তাও সব দোকান নেই, কারণ দু সাইডে দোকান ছিল, ম্যাক্সিমামটা তুলে দেওয়া হয়েছে। কয়েকটা মাত্র দোকান রয়েছে। আর মহাকাল মার্কেটের একটা দোকানও নেই, একটাও দোকান নেই। রয়েছে কি এই বড় বড় মেন রোডের ওপরে যে দোকানগুলো রয়েছে সেগুলো রয়েছে, যেগুলো আগে ছিল। তো এখন কেনাকাটা করতে গেলে তোমাদেরকে সেখান থেকেই কিনতে হবে। যেরকম মেল রোডের ওপরে দু সাইডে যে বড় দোকানগুলো সেগুলো রয়েছে আর কি। কিন্তু ছোটোখাটো যে দোকানগুলো মেলের থেকে বেরিয়ে দুপাশে ছিল সেগুলো নেই, ঠিক আছে। আর দ্বিতীয় আর একটা কথা, যে মেলের পথে যেতে যে আমাদের খাবারের দোকানগুলো প্রচুর ছিল, যেরকম দুপা হাঁটতেই আমরা মোমোর দোকান পেতাম বা পকোড়া টাকোড়ার টোকানগুলো পেতাম। ইনফ্যাক্ট মেলে ফুচকাও দেখেছি আমি এর আগের বারে এসে। এবারে কিন্তু কিচ্ছু নেই, মানে কিছুই নেই। খেতে গেলে ওই বড় দোকান ছাড়া সেরকম কিন্তু দোকান পাবে না। মানে বড় দোকানগুলোতে এখন যথারীতি লাইন দিয়ে দাঁড়িয়ে ভিড় হচ্ছে। আমরা সেইভাবেই খেয়েছি, যেরকম আগের দিন খেয়েছি আমরা ধোসা খেয়েছিলাম রাত্রিবেলাতে, প্রচুর লাইন ছিল। আগে যেটা মানে দার্জিলিং মানেই মানে স্যুপ খাবো, তারপরে ম্যাগি খাবো বা মোমো খাবো, সেই রাস্তায় বেরোলেই যে ম্যাগি মোমো এসবের দোকান বা চায়ের দোকান, সেগুলো কিন্তু এখন খুবই কমে গেছে। এরপরে কি হবে জানি না, বাট এই মুহূর্তে আমি যখন এই ভিডিওটা করছি এখানে এই মুহূর্তে কিন্তু সেরকম কিছু দোকানপাট এরকম নেই, বড় দোকান ছাড়া। খেতে গেলে বড় দোকানে যেতে হবে। হ্যাঁ, এখানে তবে আর একটা মার্কেট রয়েছে, দোয়ারগা মার্কেট। সেটা হচ্ছে এখানে মেলের থেকে একটু নিচে একটা দরগা রয়েছে, যেটা আমি ভিডিওতে দেখিয়েছিলাম একটু আগে, তোমরা দেখতে পেলে। ও ঠিক পাশ দিয়ে একটা মার্কেট চলে গেছে একটু নিচের দিকে, ওটা বলা হয় দরগা মার্কেট। তো সেই মার্কেটে কিন্তু তোমরা দেখতে পারো মানে কম থেকে বেশি দামের সব কিছুই পাওয়া যাবে। তো সেখান থেকে আমরা বেশ এখন এখানে উঠেছে দেখলাম বেশ পিলো কভার আমরা নিয়েছি, সেটা কলকাতায় পাওয়া যাবে না, সেটা এখানেই পাওয়া যাবে। অনেকগুলো দোকান রয়েছে। প্রথমের দিকে দেখো, দোকান থেকে বলবো না কিনতে, কারণ প্রথমের দিকে ঢুকেই যে দোকানগুলো সেগুলো প্রচুর দাম। দরদাম করতে পারো, দেখবে ঘুরবে, তারপরে একটু ভেতর দিকে যাবে, একটু নিচের দিকে যাবে, দেখবে আরও দোকান রয়েছে। ওইগুলো দেখবে যত নিচের দিকে যাবে তত দাম কমছে। আর চেষ্টা করবে একটু বার্গেনিং করে কিনতে, তাহলে অনেকটা কম হবে। এখানে আর একটা মার্কেটও রয়েছে, NBC রোড মার্কেট, ঠিক আছে। ওই মার্কেটে কিন্তু প্রচুর গিফটের দোকান রয়েছে, যেরকম চাবির রিং, তারপরে ঘর সাজানো জিনিস, বা এখানে এসো কারোর জন্য গিফট নিয়ে যাবে, সেই জিনিসগুলো ওখানে তুমি পাবে। তার ব্রেসলেট, এটা ওটা সেটা, যেরকম দার্জিলিংয়ে আসলে লোকজন যেরকম খোঁজে কারোর জন্য কিছু নেওয়ার হলে, যেরকম মানুষ কিনতে চায়, সেইগুলো সব পেয়ে যাবে। কালকে আমরা সেখান থেকে অনেক কিছু কিনেছি। তো এই দুটো মার্কেটে তোমরা ঘুরে দেখতে পারো, পরপর প্রচুর দোকান এখানে পাবে। আমি এই জন্য ইনফরমেশনটা দিচ্ছি, কারণ যেহেতু মেল মার্কেটে ম্যাক্সিমাম লোকজন যায়, কারণ মেলে যায় গিয়ে সেখান থেকে মেল মার্কেট বা মহাকাল মার্কেটে ম্যাক্সিমাম লোকজন যায়। এই মার্কেটগুলোর ইনফরমেশন খুব একটা দেয় না, কারণ লোকে অতটা যায় না, জানে না, দেবে কি। মেন রোডের থেকে কিছু মার্কেট ওপরে, কিছু মার্কেট নিচে। তো আমি যেগুলো বললাম সেগুলো এখানে কাউকে জিজ্ঞেস করলে ওরা দেখিয়ে দেবে কোন দিকে রাস্তায় যেতে হবে। তো এই দোকানগুলোতে তোমরা গিয়ে দেখতে পারো। এখানে আশা করি তোমাদের পছন্দ মতো জিনিস এখান থেকে তোমরা কিনতে পারবে। তো এটা আমি এখন এই সিচুয়েশন বলে আমি বলছি, কারণ এরপরে আবার হয়তো দোকান ওখানে বসতেও পারে, নাও বসতে পারে, সেটা তো আমি জানি না। তো আমি এখনকার হিসাবে আর কি তোমাদেরকে আপডেটটা দিলাম। অনেক রকমের জুতো পাবে এখানে, দেখবে ছেলেমেয়েরা প্রচুর মানে কালারফুল সুন্দর জুতো জামা কাপড় পরে। তো ম্যাক্সিমামটাই আমার মনে হয় চাইনিজ জুতো ফুতো হবে, মেটেরিয়াল কেমন কি জানি না, কিন্তু এখানে পাওয়া যায়, দেখতে সুন্দর, তোমরা দেখতে পারো। এছাড়া গিফটের দোকান আছে প্রচুর, সেইগুলোও দেখতে পারো। বাইরে বিশাল বৃষ্টি শুরু হয়েছে, দেখো বৃষ্টির আওয়াজ পাচ্ছ, বিশাল বৃষ্টি হচ্ছে। ওই যে ওপরে যে বিল্ডিংটা ঝকমক করছে, এটা হচ্ছে গ্লেনারিস। আমরা একদম ঠিক গ্লেনারিসের নিচেই আছি, আর এই যে ওপর দিয়ে পুরো মেঘগুলো ভেসে যাচ্ছে, দেখো বিশাল বৃষ্টি হচ্ছে। ভেবেছিলাম বিকালবেলা বেরোবো, কিন্তু এই বৃষ্টির চক্করে আর বেরোনো হলো না, পুরো মেঘে ঢেকে যাচ্ছে আস্তে আস্তে। তবে বর্ষাকালে যে বৃষ্টি হবে সেটাই তো এক্সপেক্টেড। বন্ধ করে দিই, ঠান্ডা আসছে।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আজকে সকালবেলা আমাদের দার্জিলিংয়ের লাস্ট মর্নিং। তো আমরা বেরিয়ে পড়েছি, এখন প্রায় 9:45 বাজে। ট্রেন আমাদের এখনও অনেক দেরি আছে। ব্রেকফাস্ট করিনি, রাস্তাতে কোথাও দাঁড়িয়ে ব্রেকফাস্ট করে নেব। কালকে রাতে বলেছিলাম যে চেষ্টা করব ভিডিওটা বানাতে, কিন্তু আমি পারিনি, কারণ প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, মুষলধারে বৃষ্টি হচ্ছিল, তো সম্ভব হয়নি। আমরা জাস্ট বাইরে গেছি, গিয়ে খাবারটা নিয়েই চলে এসেছি, ওই জন্য ভিডিও কিছু করতে পারিনি। আমাদের দুপুরে 4টে নাগাদ ট্রেন রয়েছে, তো দেখা যাক কতক্ষণে পৌঁছাই। হাতে যথেষ্ট সময় আছে। একরাশ মন খারাপ নিয়ে দার্জিলিংকে টাটা বাই বাই করে আমরা চলে যাচ্ছি আবারও কলকাতার দিকে। আজকে আকাশটা বেশ পরিষ্কার আছে, কারণ কালকে প্রচুর বৃষ্টি হয়েছে। আমরা মেঘের রাস্তা পার করে এবার আস্তে আস্তে কার্শিয়াংয়ের দিকে চলে এসেছি। কার্শিয়াং প্রায় ঢুকেই গেছি। আস্তে আস্তে আমরা এবার সমতলের দিকে এগোচ্ছি, মনটাও বেশ খারাপ। আমরা এবার কার্শিয়াং থেকে বেরিয়ে রোহিণীর রাস্তা ধরে নিচের দিকে যাচ্ছি। দেখতেই পাচ্ছ কত মেঘ। আমরা প্রায় সমতলে নেমেই এসেছি, ওই ওপরে পাহাড়, আর প্রায় সমতলের দিকে চলে এসেছি। জায়গাটার নাম হচ্ছে রোহিণী। রোহিণীটা ক্রস করে আমরা এগিয়ে চলেছি। তো আমরা নিউ জলপাইগুড়ি স্টেশনে পৌঁছে গেছি। এখন বাজে 1:56। আমাদের ট্রেন 4টে নাগাদ রয়েছে। আমরা অ্যাডভান্স চলে এসেছি, কারণ রাস্তাতে এক তো এখানে জ্যাম হতে পারে, এখানে খুবই জ্যাম হয়, আর ওপরে বৃষ্টিও হচ্ছে, সেই সবের জন্য আগে এসে ওয়েট করাটাই ভালো। তো আমরা সেই হিসাবে আগে চলে এসেছি। আমাদের ট্রেন আছে তিস্তা তোরসা স্পেশাল, ওটা পৌঁছাবে হচ্ছে ভোরবেলা কালকে। আর এখন এপাশে যে ট্রেনটা দাঁড়িয়ে রয়েছে বন্দে ভারত, এটা বোধহয় 3টে নাগাদ টাইম রয়েছে, এটা আগে ছাড়বে, আমাদেরটা প্রায় 1 ঘন্টা পরে। তো এই হচ্ছে অল টোটাল আমাদের ট্যুরের ব্লগ। তোমাদের কেমন লাগলো এই ব্লগটা অবশ্যই জানিও। আর এর আগে আমরা দার্জিলিংয়ে এসেছিলাম, সেই ভিডিও লিঙ্কটা আমি দিয়ে দেবো, তোমরা সেটাও দেখে নিও। ব্লগটা এই অবধিই করছি, পুরোটা তোমরা দেখো, একটু স্কিপ না করে দেখো। দেখে আমাদেরকে অবশ্যই ফিডব্যাক জানিও, কমেন্ট বক্সে জানিও যে তোমাদের কেমন লাগলো। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ বাই।